আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সাবরিনাস কিচেন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার হাঁসের মাংসের ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের হাঁস রেগুলার সাইজে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 4-5টা মিডিয়াম সাইজের তেজপাতা, 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ, 10-12টা কালো গোলমরিচ এবং 2টা দারচিনির টুকরা। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং 1/4 কাপ সরিষার তেল। এখন মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলা মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর চুলায় একটা প্যানে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এতে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। এখন মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে রান্না করে নিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। হাঁসের মাংস সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মাংসটা রান্না করে নিব। আমার হাঁসের মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন আমি এতে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন এটাকে নেড়েচেড়ে আরও 5 মিনিট রান্না করব। এ পর্যায়ে আপনারা লবণটা দেখে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে লবণ অ্যাড করে দিবেন। 5 মিনিট পর আমার রান্না শেষ। এখন আমি মাংসটাকে নামিয়ে নিব। মাংসটা রান্না করার সময়টা আমি বলিনি, কারণ এক একজনের এক এক সময় লাগতে পারে। আমার এখানে 1.5 ঘন্টার চাইতে একটু বেশি সময় লেগেছে। দেখুন, তৈরি হয়ে গেল আমার মজাদার হাঁসের মাংস ভুনা। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।